আসসালামু আলাইকুম। যাদের ডিসপ্লের নিচের ব্যাক বাটন হোম বাটন নষ্ট হয়ে গেছে, কোনো চিন্তা নেই, এখনই সমস্যার সমাধান করে ফেলুন। তো এর জন্য আপনাকে ছোট্ট একটা 4 MBর অ্যাপস ডাউনলোড করে নিতে হবে প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে সার্চ করতে হবে, এখানে ব্যাক বাটন লিখে সার্চ করলে আপনার চলে আসবে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো আসছে, নিচে এটা আমার পছন্দ সফট কি ব্যাক বাটন। তো এটা আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তারপর ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখন পারমিশনটা অন করে দিতে হবে। এরপর ব্যাক বাটনে গিয়ে এটা অফ আছে, অন করে দিতে হবে। দেখতে পাচ্ছেন ডিসপ্লের নিচের দিকে একটা ব্যাক বাটন হোম বাটন চলে আসছে।